আসসালামু আলাইকুম। আজকে আমি অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম আমার রান্নার ব্লকে। আপনাদের সাথে আজকে আমি কলা দিয়ে ডিম দিয়ে কিভাবে রান্না করতে হয় ওই রেসিপিটাই শেয়ার করব। ডিমের মাংস। এখানে আমি কলা নিয়ে নিলাম 4-5টা। কলাটাকে সুন্দর করে মাংসের আলু যেভাবে কাটে ওইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। নিয়ে হলুদ দিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম যাতে কালো কষটা বের হয়ে যায়। আর আমি চুলার উপরে একটু পানি দিয়ে আসলাম, পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি 4টা ডিম নিয়ে নিলাম। 4টা ডিমকে ভেঙে আমি গুলিয়ে নিচ্ছি। গুলে নিলাম। গুলে নেওয়ার পরে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিব, একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দিব আর হলুদ গুঁড়া দিয়ে দিব। দিয়ে এগুলোকে ভালো মতন মিশিয়ে নিব। ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে যে বাটিতে আমি ডিম দিব ওই বাটিটাকে আমি সুন্দর মতন তেল মাখিয়ে নিচ্ছি, সরষের তেল। টিফিন বাটি, ডাকনালা টিফিন বাটি লাগবে। সরষের তেল মেখে নেওয়ার পরেও ওই বাটিতে আমি গোলানো ডিমগুলা ঢেলে দিলাম। ডিমগুলা ঢেলে দিয়ে আমি ওই যে চুলাতে পানি দিয়ে আসলাম ফুটার জন্যে, ওই পানিটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ওখানে টিফিন বাটিতে ঢাকনা দিয়ে চুলার উপরে দিয়ে আসলাম। 20 মিনিট আমি এটাকে ভাপ দিব। ভাপ দেওয়ার পরে আমি 20 মিনিট হয়ে গেছে, আমার চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখন দেখুন ঠান্ডা হওয়ার পরে খুলে দেখি কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এটাকে সুন্দর মতন চাকুর সাহায্যে আমি এটাকে আলগা করে নিচ্ছি। আলগা করে নেওয়ার পরে এটাকে আমি সুন্দর মতন গোল গোল টাইপের আমি কেটে নিব, টুকরা টুকরা করে নিব। দেখতে মনে হয় যাতে মনে হয় মাংসের মতো। দেখুন সাইজ করে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। এই যে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, দেখতে মাংসের মতো দেখা যায় দেখুন। এবার এটাকে হলুদ দিয়ে মাখিয়ে রাখবো কতক্ষণ। এর মধ্যে আমি চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরে এখন দেখুন কলাগুলাকে আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি কলাগুলাকে ভালো মতন একটু ভাজি করে নিব, কলার কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। দেখুন আমার কলাটা প্রায় লালচা হয়ে গেছে। কলাটাকে আর একটু নাড়াচাড়া করে আমি কলা নামিয়ে নিব। কলা আমার ভাজি হয়ে গেছে, এখন কলাটাকে নামিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ওই ডিমগুলা যে হলুদ মেখে রেখেছি ওই ডিমগুলাকে আমি পাইপিনে দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। উল্টে পাল্টে ভাজি করে নিতে হবে যাতে দুই পিঠে সুন্দর মতন কালার আসে। একদম দেখতে মাংসের মতো দেখা যাবে রান্না করলে। দেখুন ভাজি করা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আমি একটু কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে একটু গরম মশলা দিয়ে দিব। এখন তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়ার পরে আমি বাটা মশলা দিয়ে দিব, আদা আর রসুন বাটা। দেখুন আদা রসুন বাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা গন্ধ যাওয়ার পর্যন্ত অপেক্ষা করতেছি। করার পরে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন 2-3 চামচের মতো আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। একটু গরুর দুধ দিতে হবে কিন্তু এখানে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দিব। দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল উঠে আসছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, পানি আর দিব না। এই পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, ফুটানো পর্যন্ত আর কি। দেখুন ফুটে গেছে আমার পানিটা। ঢাকনাটা তুলে আমি এখন এটাকে নাড়াচাড়া করে যে ডিম আর কলা ভেজে রেখেছি ওইগুলো ঢেলে দিব। দেখুন ঢালে দিচ্ছি এগুলাকে। ঢালে দিয়ে এগুলোকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে আলতোভাবে। এই যে ঢালে দেওয়ার পরে আলতোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ ডিম আর কলা
আধা সিদ্ধ হয়েছিল। বেশি নাড়াচাড়া করলে বেশি সিদ্ধ হয়ে গলে যেতে পারে। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ কুচি, আর 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এখান দিয়ে আমি কর্নফ্লাওয়ার 1 চামচ একটু পানি দিয়ে গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ার নিলাম 1 চামচ, নিয়ে এখন পানিতে গুলিয়ে নিচ্ছি। পানিতে গুলিয়ে একদম ভালো মতন মিশিয়ে নিচ্ছি যাতে দলা পায়কা না যায়। এই ভালো মতন মিশিয়ে নিচ্ছি। ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে এগুলাকে আমি যে কলা রান্না করছি ওই কলার উপরে সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে সিটি দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে শাক হয়ে যাবে। ভালো মতন নাড়াচাড়া করে দিলাম। আমার হয়ে গেছে প্রায় কলার তরকারি। আর 2-3 মিনিট রান্না করবো এটাকে, পরে আমি বাটিতে তুলে নেব। আমার পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আমার তরকারি রান্না হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে সুন্দর মতন পরিবেশন করব। দেখুন হয়ে গেছে, দেখতে পুরো মাংসর মতো। মাংসের কোনো বিকল্প নেই, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখান দিয়ে প্লেটে ভাত নিয়ে নিলাম, এখন ট্রাই করে দেখবো কেমন হয়েছে। আমার কাছে খাইতে তো খুব ভালো।